আগের দিন যে পর্তুলিকা গাছের কাটিংগুলো রেখে দিয়েছিলাম, এখন আমি সেই কাটিংগুলোকে অন্য জায়গাতে বসিয়ে নেব। এর জন্য আমি এই ছোটো ছোটো প্লাস্টিকের কন্টেনারগুলিতে মাটি ভর্তি করে নিয়েছি। চলো এখন আমি এই কাটিংগুলোকে এর মধ্যে বসিয়ে নিই। আর তোমরা যারা আমার আগের ভিডিওতে নাম নেওয়ার জন্য কমেন্ট করেছিলে, দিয়া, কারিমা, পুনাম, মাহি, জিয়া, সপ্তর্ষি, আসমা, হুজাইফা, মনি, পাপিয়া, মাহিদ, গীতা, রূপাঞ্জলি, পপি, তোমাদের সকলকে হাই। আর তোমরা যারা আমার চ্যানেলের ভিডিও প্রথমবার দেখছো, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো এখানে কিন্তু আমার সমস্ত কাটিংগুলো বসানো কমপ্লিট। আর তোমরাও কিন্তু এই গরমে পর্তুলিকা গাছ অবশ্যই লাগিও।